বক্তব্য শুরু করছি। আজ 25শে বৈশাখ, কবিগুরুর 159তম জন্ম জয়ন্তী। অন্যান্য বারের মতো এবারও পুঁথিবাড়ির পক্ষ থেকে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যদিও এই আয়োজন আমাদের খুবই সামান্য ও সংক্ষিপ্ত, তবুও এই আয়োজন সম্পর্কে আমি বলব, নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। যদি পাই সকলের সহযোগিতা, তবেই হবে অনুষ্ঠানের সার্থকতা। আশা করব আমাদের ভালো মন্দ, ভুল ত্রুটি সবই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সূচনা পর্বে যাব। সূচনা পর্বে আমাদের আছে প্রদীপ প্রজ্বলন। আমার শ্রদ্ধেয়া দিদি সাথী পাল মহাশয়াকে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করতে আমি অনুরোধ করব। এই খরণ ক্ষিপ্ত বৈশাখী তার জন্ম, এই খ্যাপা বৈশাখের বৈরিক তিলক দিয়ে রাঙানো তার জন্মদিনের লড়া। বৈশাখে প্রকৃতির নূতন জন্ম, আমাদেরও নূতন জন্ম এই বৈশাখে, 25শে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞাসা করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, 25শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন।
জন্মদিনের পরও জন্মদিন হলোই না। রোজই তার জন্মদিন, 25শে বৈশাখ রোজ, প্রতিদিন, প্রতিনিয়ত। তার সাথে আমাদের চলাফেরা, মেলামেশা, আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুরের। তুমি
কোন ঠাকুর? রবি ঠাকুর, রবি ঠাকুর, রবি ঠাকুর।
আবৃত্তি করে শোনাবে সোমা পাল। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা তাও দেখে বলুন, যেটা লজ্জার বিষয়, তাও একটু দর্শক আলোচনা করে দেবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীক্ষা। আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাজিয়ে প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা, তরি আমার বেঁধে এলেন ঘাটে। পথে পথে ছেড়েছি সব খোঁজা, কেনা বেচা নানান হাতে হাতে। সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তাই গঞ্জে উঠে যাবে। ভরেছি জুই পদ্ম পাতার হাতে, তোমার করপদ্ম দলের লাগে। রেখেছি আজ শান্ত শীতল করে, অঙ্গন মোর চন্দন সৌরভে। সেরেছি কাজ সারাটা দিন ধরে, তোমার এবার সময় কখন হবে? আজকে চাঁদ উঠবে যখন রাতে, নদীর পাড়ে নারিকেলের বনে, দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া সঙ্গে। দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে, আসবে জোয়ার সঙ্গে তার ছুটে। বাধা তরি ঢেউয়ের তোলা লেগে, ঘাটের পরে মরবে মাথা থাকে। জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে, থমথমিয়ে আসবে যখন জল। বাতাস যখন পড়বে ধুলে ধুলে, চন্দ্র যখন নামবে অস্তাচল। শিথিল তরু তোমার ছোঁয়া ঘুরে, চরণ তলে পড়বে উঠে তবে। বসে আছি শয়ন পাতে ঘুরে, তোমার এবার সময় হবে কবে? নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেন গ্রামের পথপথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সহ লাগিতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলে এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ঘনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা ঘুরিয়ে নেব নেব ধারে ধারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অবসাদ, আমায় কিছু দাও তো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও তো কিছু। শুনে ক্ষণকালের তরে রইলু মাথা নিচু। তোমায় কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন তাদের চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শুদ্ধ করে। হ্যালো, নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয়। একদিন তৈখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মনে ডাকি, পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে? আমি শুরু করেছি, কে জানি। নদীতে লাগিল দোলা, বাঁধিয়ে পড়িল টান। একা বসে গাহিলা যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণ তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদের লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়।
তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনি। কনক চাঁপার দল পরে ছুটে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাখির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে সুদাইতেছে দূর হতেছে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণ কে। সেতারেতে বাঁধিলাম তার, গাইলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। নমস্কার। ঠিক আছে।
ধর্মগুলো করে থাকো আরো ভালো দিতে পারি। আমি থাকি হাই অপূর্ণ দাম দিতে অক্ষম ঈশ্বর। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খনিকা কাব্যগ্রন্থের অন্তর্গত বোঝাপড়া কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যে এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে। কেউ বিক্রি আছে, কেউ বা শিখি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব থাকে, কতকটা বা তোমারও ভাই। কতকটা এ ভবের গতি সবার করে না সবাই। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক করবে, পরের ভোগে থাকবে বাকি। মাথাদারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল যখন। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজ। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরতে। জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে চুপ করিয়া ডুবেছে। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। সংখ্যা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি। তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর থাকে ভোরের আলো। মরণে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলে মশ্রু সাগর। তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত রাগর। মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে খরা খরা। মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। নমস্কার। আমার জীবনে তব সেবাটাই বেদনা উপহার।
Thank you.
প্রাচীরের তলে একদা ছিলেন সত্য। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিষেধের তারা শ্রাবণ ভবনে ঘন মেঘে অবনত। তাহার নুপুর সিঞ্চিত পথ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূর্ভ দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে। নগরী চলে অভিসারে যৌবন মনে মত্তা, অঙ্গে আচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসুদত্তা। প্রদীপ ধরিয়া ধরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ন, শুক্র ললাটে বিন্দু সমান ভাবিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কঞ্চে, নয়ন জড়িত লজ্জা, ক্ষমকর করে কুমার কিশোর, দয়া কর যদি দৃঢ়চর মোর, এ ধরনী তখন কঠিন কঠোর, এ নহে তোমার সজ্জা। সন্ন্যাসী পাবে করুণ বচন, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি খুনি, সময় যেদিন আসবে আপনি যাইও তোমার পুঞ্জে। সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেঘিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ভোর করি হাসে, আসিল অট্টহাস্য। বর্ষা তখন হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতল শাখে ধরেছে মুকুল, রাজার কারণে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসেছে পবনে বাঁশি নদীর মন্দ্র, জনহীন পুরী পূর্বাসী সবে গেছে মধুবনে পুরো উৎসবে, শূন্য নগরী নিরক্ষী নীরবে আসছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্নান্তে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বিধিকার, কোকিল কুকুরে উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তার আজি পুলিশার রাত্রি, নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসে পরীক্ষার পারে, আম্রবনের ছায়ার আধারে, কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমশি ঢালা কালিত তার লোকে প্রজাগণে পুরোপুরি খাল বাহিরে ফেলেছে পরিহার বিষাক্ত। সন্ন্যাসী বসে আরষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির করে, লেপে দিল দেব আপনার পরে শীত চন্দন পঙ্কে। ঝরেছে মুকুল, পুজেছে কোকিল, যামিনী যোচনা মাত্রা,
এসেছে ওগো দয়াময় সুধাই নারী সন্ন্যাসী দয় আজি রজনীতে হয়েছে সময় এসেছে বাসুদত্তা নারায়ণ
দেখবো
কর্ণকে কোন দিকে সেটা বলে না। মনে হয় আমাদের মানে বক্তব্যের মধ্যে কর্মকে কোন দিকে দর্শক বুঝতে পারে, একটু আশা রাখি। এখানে দর্শক মণ্ডলীতে যারা আছে সকলেই বিজ্ঞ, কর্মকে সর্বাস। পূর্ণ জন্মবৃত্তির সন্ধ্যা সবিতার বন্দনায় আছে কর্ণ নাম যার, অভিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত সেই রাধা। কর্মে তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে পরিচয় আজ। এই তব নত নেত্র কিরণ সংবাদে চিত্ত বিপরীত সূর্য কর্ণাত শৈলভূষণে তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে প্রপসী কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কবরে জন্মমর বাধা আছে কি রহস্য তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধরো রে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, তিমির সন্ধ্যার আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবনীত বরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অবাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপয়াসী তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিল সেই লজ্জা আবাখানি দহিল যাহার, বক্ষ অগ্নি সমতেজে কেশে অভাগিনী, অর্জুন জননী সেজে। পুত্র দৌর্যধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে করিল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র নখতে অশ্রুবাড়ি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে, বসিলেন সুত অধীরথ আনন্দ বিভবন। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহুলি জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ভিক্ষা দিল, সেই ঘরে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিছিল, সেই আমি অর্জুন জননী। প্রণমী তোমারে আরজি রাজ মাতা তোমার, কেন হেতা একাকী এই যে রণভূমি, আমি কুরুসেনা পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরে যেন। ভিক্ষা মোর কাছে? আপন পুরুষ ছাড়া, ধর্ম ছাড়া, আর যাহা আজ্ঞা করো ইহ চরণে তোমার। এসেছি তোমারে নিতে, কোথা রবে মরে? তৃষিত বক্ষের মাঝে লব মাত্রে করে। পঞ্চপুত্রে ধন্য তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নর, মোরে কোথা দিবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেন? কখন বলে দুটো বলে না হয় বিক্রয়, বাহু বলে নাহি তারে মাতার নিবল, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভাতার মাঝে, মাতৃ অঙ্গে মম লহ আপনার স্থান। শুনি সকল সম হে দেবী তোমার বাণী,
প্রতিমা গেছো মনে রয়ে মোর মায়ার ছন্দ বিস্তৃত আলোয় চেতনা প্রদর্শী পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মন অস্ফুট শৈশবকাল যেন রে আমার যেন মোর জন্মের গর্ভে রাধা আমারে খেলছে আছে রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে জীবকে রাখো শুনিয়াছি লোকমুখে জন্মের পরিত্যক্ত আমি কতবার ঠেলেছি নিষিদ্ধ স্বপ্ন জানিয়ে আমার এসেছি ধীরে ধীরে দেখিতে আমার কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন করো দেখি তব মুখ অগ্নি মিলায় মুক্তি কৃষ্ণার্থ উৎস সকলের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছি কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী হেলো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জুড়িয়াছে দীপালো এপারে অধরে কৌরবের মন্দরায় লক্ষ বর্ষ করে খড়শব্দ উঠেছে বাজিয়া কালিকাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননীর কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার শ্রীকৃষ্ণ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচরণীতে পঞ্চপর পাণ্ডবের পানি ভাই বলে ধার তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাধু চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে গানে যুদ্ধ বেরি জয়শব্দ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকতটে কোথা মাতৃহারা মা পাইলে ছিল কোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আরবার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলো মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত কেন চিরদিন ভাসাইয়া দিলে ওই অবকাশ কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমার তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশহিংসার আকারে দুর্নিবার আকর্ষণ মাতো নিরুত্তর লজ্জা তবু ভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে মুড়িয়া দিতেছে চোখ থাক থাক তবে কহিব না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথা দিও না উত্তর কহ মোরে আজ কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে হে বৎস ভৎসনা তোর শত বৎস সম বিদীর্ণ করিয়া দিনের হৃদয়ে মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরে লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ ছেলে আপনারে দগ্ধ করে করেছে আরতি দৃশ্য দেবতা আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে একটি ফোটেনি বাণী তখন তো কঠোর অপরাধ করাইছি বৎস সেই মুখে ক্ষমা কর্ম মাতায় সেই ক্ষমা মুখে বৎসনার চেয়ে তেজে জালু কনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল দেহ পদলি লহ শ্রুমোর তোরে রব বক্ষে তুলি শেষ মুখ আশায় পুত্র আসে নাই তারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসে চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব
পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারি। রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার, দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর, সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজির অখণ্ড প্রতাপে রবে বান্ধবেশ্বরে, নিঃস্ব পদ্ম রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়ে দেওয়া তব সাক্ষাৎ। মাতামর ভ্রাতামর মোর রাজ্যকুল, এক মুহূর্তেই মাত করে ছড়িল মোর জন্মক্ষণ। সুত জন্মিলে ছড়ি, আজ যদি রাজ জন্মিলে মাতা বলি। পূর্ববতী কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক বলি। বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম এই সুকঠোর দণ্ড তব, সেদিন কে জানিত। হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে, আপনার নির্মম হস্তে অস্ত্র হাসি হানে, একই অভিশাপ। মাত করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইতে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে বসিতেছে মনে জয়বীর চেষ্টার সঙ্গে। আশাহীন কর্মের উদ্যম ফেলতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মনে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলে বাতাসের তলে। জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্রে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব করে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। Oh,
ঝরেছে শ্রাবণ ধারা অন্ধ বিভাবরে সঙ্গ পরশ হারা সঘন গহন রাত্রি ঝরেছে শ্রাবণ ধারা যে থাকে যে শূন্যে অন্য মনে সেথায় বিরহিণী অশ্রু হরণ করেছে ওই তারা সঘন গহন রাত্রি ঝরেছে শ্রাবণ ধারা অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া মর্মর শব্দে মায়ালোক হতে ছায়া ধরণী ভাষায় স্বপ্ন পরবারে মায়ালোক হতে ছায়া ধরণী ভাষায় স্বপ্ন পরবারে নাহিদার কিনারা সঘন গহন রাত্রি ঝরেছে শ্রাবণ ধারা সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে তুমি সে কি হেসে গেলে আখি কোণে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় ভাবি তুমি আছো মোর ভুবনে মোরে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখ কি কথা